হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু শ্রাবণীস রেসিপি। আজকের রেসিপি চিকেন কষা। এটা কম বেশি সবাই অনেক পছন্দ করে থাকে। চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে একটা প্যানের ভেতর নিয়ে নিয়েছি 1/3 কাপ তেল। তেলটা গরম হয়ে গেলে এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এই পর্যায়ে দেওয়ার ফলে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে আসবে। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজের সাথে আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নেব। এটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এখানে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এই সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। লো আঁচে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। এখানে আমি 600 গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুটা দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটা লো আঁচে ঢাকনা দিয়ে রান্না করব 10 থেকে 12 মিনিট। আর এই সময়ের মাঝে ঢাকনাটা উঠিয়ে এটা একবার নেড়েচেড়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই জল উঠেছে। এখানে আলাদা করে কোনো জল ব্যবহার করার প্রয়োজন নেই। মাংস থেকে যে জলটা উঠবে এই জলেই কিন্তু মাংসটা কষিয়ে নেওয়া হয়ে যাবে। প্রায় 10-12 মিনিট এটা ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে এটা একটু পরপর নেড়ে চেড়ে আরও কিছুটা সময় ধরে কষিয়ে নেব। এখন কিন্তু এটা একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আমি একটু সময় নিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে এর স্বাদটা ভালো আসবে। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এখানে 4টে এলাচ, ছোট এক টুকরো দারচিনি, 2-3টা লবঙ্গ আর হাফ চা চামচ গোটা জিরা একসাথে বেটে নিয়েছি। এই বাটা মশলাটা দিয়ে এর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন এটা গরম ভাতের সাথে পরিবেশনের পালা। তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের এই চিকেন কষার রেসিপি।